Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। কৃষি টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই ফোন দিয়ে আমাদের কাছে ভালো ভালো গাভীর সন্ধান চান। আজকে সকালেও আমার কাছে একজন ফোন দিলেন যে উনি কিছু ভালো গাভী কিনতে চান 20 লিটার উপরের। কারণ এখন সবাই চাচ্ছেন যে আসলে গাভীর দুধ যদি 20 লিটারের নিচে হয় তাহলে সেই গাভীগুলো দিয়ে আসলে খামার করে লাভবান হওয়া যায় না, তাই সকলে একটু ভালো ভালো গাভী চান। তো আজকে আপনাদেরকে আমি সেই ভালো ভালো গাভীর কিছু সন্ধান দেওয়ার জন্য চলে আসছি গাজীপুর জেলার চৌরাস্তার পাশে ইসলামপুর কড্ডা বাজারে। তা আপনারা জানেন এখানে আসাদুল ভাই, যিনি খুব সুন্দর সুন্দর গাভী সংগ্রহ করেন এবং আপনাদেরকে দিয়ে থাকেন। তা আজকেও ভাই কিছু সুন্দর সুন্দর খুব চমৎকার কিছু গাভী উনি সংগ্রহ করেছেন। তো চলুন আমরা সেই গাভীগুলো দুধের লিটার এবং দরদাম সম্পর্কে জানাই, পাশাপাশি আপনারা কিভাবে লালন পালন করবেন সেই বিষয়টা আসাদুল ভাইয়ের থেকে জানার চেষ্টা করব। তো চলুন আমরা আসাদুল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাইজান? এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তা আসাদুল ভাই, আমরা তো জানি আপনি কিছু ভালো ভালো গাভী সংগ্রহ করেন, তো সেই জন্য কিছুদিন পর পর আপনার কাছে ছুটে আসি, কারণ আমার দর্শকরা বিভিন্ন সময় ফোন দিয়ে থাকে দেশ থেকে এবং বাহির থেকে যে কিছু ভালো ভালো গাভী দেখান। তো আমার অনেক দর্শকই আছে আপনাকে চিনে, কিন্তু নতুন দর্শকদের জন্য একটু পরিচয়টা আগে দিই। আমার নাম মোহাম্মদ আসাদুল ইসলাম। আমার বাসা হচ্ছে গাজীপুর চৌরাস্তার পশ্চিম পাশে, মানে গাজীপুর চৌরাস্তা সবাই তো পরিচিত, এক নামে সবাই চিনে গাজীপুর চৌরাস্তা, যে এই কড্ডা বাজার, ইসলামপুর কড্ডা বাজার, এই গাজীপুর সিটি কর্পোরেশন 14 নম্বর ওয়ার্ডে আমার বাসা পড়ছে আর কি। বিশেষ করে গাজীপুর চৌরাস্তায় এসে আমার ফোন দিলেই হবে, আর এদিক দিয়ে কোনাবাড়ি এসে ফোন দেয় তাহলে আমার হবে। আচ্ছা আচ্ছা, গাজীপুর চৌরাস্তা আর কোনাবাড়ি এই দুটাই তো সবাই চিনে। তো এবার কতগুলো সংগ্রহ করছেন? সংগ্রহ তো আসলে গাভী ছিল, আরো গাভী ছিল, গাভী বিক্রি হয়ে গেছে। এখন 4টা গাভী আছে, একটা বকনা আছে, 5টা আর কি, ছোট বড় মিলে। আচ্ছা, আপনি তো নিয়মিত এইগুলো বিক্রি করেন? আমি আল্লাহর রহমতে সবসময়, মানে সবসময় আমার 2-1, 2-4, 5টা গাভী থাকে। আসলে সবসময় তার আপনার প্রতিবেদন দেওয়া হয় না, দেখা গেছে আপনার পুরান কাস্টমারে নিয়ে যায়, বা অনেক নতুন কাস্টমার আছে বাসায় এসে দেখে নিয়ে যায়, মানে আল্লাহর রহমতে আছে। আচ্ছা আসাদুল ভাই, আরেকটা জিনিস আপনার এখানে লক্ষণীয়, অন্যান্য খামারে গেলে আমরা অনেক গাভী দেখতে পাই সংগ্রহ করে, কিন্তু আপনার এখানে একদম বেছে বেছে অল্প সংখ্যক সংগ্রহ করেন, এটা কারণটা কি? শোনেন আমি বলি, গাভী কিনলে আমি 20টা কিনতে পারি, ওই তো চালাই দিছে, কিন্তু যেমন না যে আমার চালান না আমি গাভী কিনতে পারি তা না, কিন্তু গাভীর মতো গাভী কিন্তু এত পাওয়া যায় না। আপনি আপনার গাজীপুরের আশেপাশে কোনো গরুর হাট আছে বললে কি আপনি জানেন? কোনো গরুর গাভীর হাট আছে? ভালো গাভী উঠে না, আছে কিনা বলেন? এখন হাট থাকলে কিন্তু গাভী কিনা যায়, হাট থাকলে গাভী বিক্রি করা যায়। যেমন আমি 10টা গাভী কিনলাম বা 15টা গাভী কিনলাম, আমি খামারে আনলাম, আনার পরে দেখা গেছে আপনার প্রতিবেদন দিলাম, যদি বিক্রি হয়ে যায় তাহলে কিন্তু আমি সোনায় সোহাগ হয়ে গেলাম, আমার লাভ হইলো। আর যদি বিক্রি না হয় তাহলে কিন্তু আমার দেখা গেছে হাটে নিয়ে বিক্রি করলাম, ওই জায়গায় কিন্তু আমার লাভ হয়, যদি হাট থাকে আর কি, হাট থাকলে। আর যেহেতু আমার হাট নাই, ওই হিসাবে মনে করেন আমাদের গাভীগুলো ক্রয় করে কিন্তু গ্রাম থেকে, বিভিন্ন গ্রাম থেকে বা আপনার খামার থেকে, আমাদের দুধের দেখা গেছে আপনার রেকর্ড দেখা, বা কোনোটার প্রথম বেনের থাকলে ওদের মার রেকর্ড দেখা আমরা গাভী সংগ্রহ করি। আচ্ছা, আপনি একদম খামারে গিয়ে অবশ্যই আমি এটা সংগ্রহ করি, কারণ ওইভাবে না কিনলে তো দেখা গেছে আমার তার কোনো গাভী আমি হাটে নিয়ে বিক্রি করতে পারবো না, বাড়ি ছাড়া কিন্তু আমার হাট নাই কোনো। আর আপনারা হয়তো দেখছেন যে আমার গরু হয়তো সর্বোচ্চ 1 দিন 2 দিন বা 5 দিন 7 দিন এরকম থাকে, আমাদের গরু আল্লাহর মধ্যে বিক্রি হয়ে যায়, থাকে না আল্লাহর রহমত আর কি। কারণ চেষ্টা করি ভাই ভালো জিনিস দেওয়ার জন্য মানুষের, আমি ভালো জিনিস কিনি, একটু বেশি দাম দিয়ে কিনি, ভালো জিনিসের দাম একটু বেশি না, ভালো জিনিস। কিন্তু আপনি একটা জিনিস হচ্ছে যে দুধে মাইর খেলে এটা সমস্যা। শুনেন একটা গাভী 10,000 টাকা কিন্তু বেশি, মনে করেন অনেক কাস্টমার আছে ফোন দিয়ে বলে 2 লাখ টাকা দিয়ে গাভী কিনবো, 20 লিটার দুধ চায়, 2 লাখ 20 দিয়ে গাভী কিনবো, 20 লিটার দুধ চায়, এটা কি সম্ভব? এটা কি দিতে পারবো? না না, এটা পারবো একমাত্র সিটার যারা আছে মুখ দিয়ে দিতে পারবো, কিন্তু দুয়ে দেখে দিতে পারবো, বাস্তবে সম্ভব না ভাই, ওটা আমরা কোনো সময় পারবো না, আমরা পারবো না। অনেকে আছে, অনেক প্রতিবেদন তো করে অনেক জায়গায়, দেখা গেছে একটা খামারে 20টা 30টা করে গাভী আছে, আর 20-30টা গাভী প্রতিবেদনে বিক্রি করা পারে, ও হাটে 2টা করে মনে করেন হাট
সপ্তাহে এই যে রবিবারে হাট, মঙ্গলবারে হাট, হাটে নিয়ে বিক্রি করবো, হাটের তাই নিয়ে আবার প্রতিবেদন দেবো, বিক্রি করা বলে তো লাভবান। মানে ওরা তো হাট থেকে সংগ্রহ করে আবার হাটে বিক্রি করে। সেটাই। এখন মনে করেন আমরা ভাই এত আশা লোভ করি না, হয়তো দেখা 2-4 টাকা বিক্রি করি, কিন্তু এমন কোনো সপ্তাহ নাই 2-4 টাকা বিক্রি না করি। আল্লাহর রহমতে প্রতি সপ্তাহে 2-4 টাকা করে বিক্রি হয় আমাদের দোয়া। আসাদুল ভাই কথা না বাড়িয়ে চলুন আগে গাবিগুলো একটু দেখাই, তারপরে আমরা লালন পালন পদ্ধতিটা দর্শকদেরকে জানাবো। আসাদুল ভাই খুব সুন্দর একটি গাবি দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা হচ্ছে আপনার জার্সি, যেটা বলে জার্সির সাথে হয়তো হালকা একটু হয়তো ডিজাইন একটু ক্রস থাকতে পারে, যেহেতু সাদা একটা সিট আছে, তবে খুব ভালো মানের আশা করি। এই যে ভালো মানের বললেন, এটা কিছু বৈশিষ্ট্য বলেন তো। ভালো একটা বান দেখেন কত দূরত্ব, একটা বান থেকে একটা বান, আর মাত্র গাবিটা মাত্র মনে করেন 2 দাঁত হইতেছে মাত্র, ওই দেখেন কত জায়গা। আপনার প্রথম বাচ্চা দিব মাত্র 2 দাঁত, আর চামড়াগুলো দেখেন একবারে পাতলা, একবারে পাতলা। পিছনের সাইডটা কিন্তু একটু ভারী আছে, অনেক ভারী, পিছনের সাইড অনেক ভারী। আপনি দেখেন পিছনে কত জায়গা আছে, কোনো পানি নেই কিন্তু আমাদের গরু উলানে, কোনো পানি নেই আমাদের গরু উলানে, কিন্তু কোনো পানি নেই। মানে পানি বলতে কিছু নেই, এই দেখেন কত পাতলা। আচ্ছা, এই বৈশিষ্ট্যগুলো আসলে দেখে অবশ্যই মাথাটা ছোট আছে কিনা, গলাটা চিকন আছে কিনা। সেটাই। আচ্ছা, এটা কয় দাঁতের গাবি ভাই? মাত্র 2 দাঁত হইতেছে, মাত্র 2 দাঁতের গাবি। মাত্র মানে সিং দেখে অনেকে মনে করবো হয়তো দাঁত অনেকগুলো আছে। মামুদ দাঁতটা দেখে দেন, দাঁতটা দেখেন আমার কথা কাজে মিল আছে কিনা, রাখুন এই জায়গায় দেখেন। দর্শক বন্ধুরা দেখুন, মাত্র 2 দাঁত, দুইটা বড় বড় দাঁত। এটা হচ্ছে 2 দাঁত। 2 দাঁত। আচ্ছা, এটা তো মনে হয় ফার্স্ট বিয়ান দিবে। হ্যাঁ, ফার্স্ট বিয়ান দিবে। এটা টাইম আছে আপনার 7-8 দিনের মতো টাইম আছে। 7-8 দিনের মতো আছে। আচ্ছা, তো এটা থেকে আসলে জাত মানের উপর কিরকম নির্ভর করতেছেন যে কত লিটার দুধ হতে পারে? প্রথম বাচ্চা দিবে তো, মানে আমার যতটুকু আইডিয়া, আমার আইডিয়াতে 18-19 আসবেন আর কি। 18 লিটার সর্বনিম্ন 18, হয়তো ভাগ্য ভালো থাকলে 20টা আসতে পারে। তাহলে এটার দাম চাবেন কত টাকা? এটার দাম ভাই 2,65,000 হবে। 2,65,000 হচ্ছে আপনার চাওয়া দাম। জি। তারপরে তো আলোচনা করতে পারবো, হালকা কিছু আলোচনা করতে পারবো। ভাই আমরা আরেকটা গাবি দেখতে পাচ্ছি বড় সরো, এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। জি। আচ্ছা, এটা কয় দাঁতের? এটা আপনার 2 দাঁত। 2 দাঁত। এটাও 2 দাঁত। আচ্ছা, এটা কি ফার্স্ট বিয়ান দিবে? ফার্স্ট বিয়ান দিবে। আচ্ছা, তাশাদুল ভাই আমার কাছে মনে হয় যে ফার্স্ট বিয়ানের গাবিগুলো নিলে খামারিরা একটু লাভবান হবে, কারণ ভবিষ্যৎ আছে, অবশ্যই ভবিষ্যৎ আছে। এই সমস্ত গরু যেই বিয়ানে দুধ একটু কমও হয়, দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ানে দিলে ভরপুর দুধ দেবে, ভরপুর গাবি হবে। মানে যারা নতুন খামারি বা যারা পুরাতন খামারি, অনেকে পুরাতন খামারি দুধ বেশি লাগে, তাদের সেকেন্ড বিয়ানের গরু দরকার পড়ে, থার্ড বিয়ানের দুধ দরকার পড়ে। অনেক নতুন খামারি আছে এগুলো নিয়ে পালে, কোনো মহিলা মাসে যদি লালন পালন করে তাদের লস নাই। যেমন এটা পরের বিয়ানে দিলে দাম বাড়বে, এটার দাম আর কমবে না, এটা কিন্তু আর বড় হবে আর দাম বাড়বে। বুঝতে পারছি। আমি একটা পরামর্শ দেই যে আপনারা 2 দাঁত 4 দাঁত এই গরুগুলো বেশি ক্রয় করবেন, কারণ এর বেশি গেলে দেখা যাচ্ছে যে আপনারা দীর্ঘদিন এটা থেকে একটা সার্ভিস পাবেন না। সেটাই। দেখেন এই গরুটা চামড়া দেখেন কত পাতলা, একটা বার দেখেন কত দূরত্ব একটা বার, আর কত জায়গা আছে কত দূরত্ব একটা বার দেখেন। হ্যাঁ, না গাভি কিন্তু অনেক বড় গাভি, আপনার ক্যামেরা কেমন দেখা যাবে জানি না। দেখেন গাভিটা, এটা থেকে কত লিটার দুধ আসতে পারে? এটা ভাই 20-এর উপরে হবে। 20-এর উপরে? জি, এটা 20-এর উপরে এই সমস্ত দুধ হতেই হবে এগুলো। অনেক পার্সেন্টেজ যাবে। উলানের দেখেন, টেক্সচারটা দেখেন, একবারে ঠিক পড়াবে রাস্তা থেকে দূরে উলান। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের একটা আইডিয়া। জি। তারপর আপনারা এই গাভি ভাই 20-এর উপরে দুধ হতে হবে আশা করি। আল্লাহ যদি সুস্থ রাখে, ভালো থাকে, ইনশাআল্লাহ হবে, আশা করা যায়। তাহলে এটার দাম চাবেন কত টাকা? এটা ভাই 2,95,000। 2,00,000 এই অবস্থা। আবার দেখা গেছে বাচ্চা দিয়ে দিলে হয়তো দাম একটু কম বেশি, হয়তো বকনা বাচ্চা দিলে অবশ্যই বাড়বে। না, দেখতে পাচ্ছি এটা মনে হয় বেশি দিন নাই। না, এটা বাচ্চা দিয়ে দিবে হয়তো। অনেকে যদি দেখা গেছে অনেক দূর গাভি নেয়, তাদের জন্য একটা সার্ভিস থাকবে, এটা যেমন বাচ্চাদের করে গাড়ি দিবে। এখন যদি ক্রয় করে তাহলে বাচ্চা হওয়ার পরে নিতে পারবে। আশেপাশে না হয়, যদি গাজীপুরের মধ্যে হয় তাহলে নিয়ে দিতে পারবে, কিন্তু পরের ডিস্ট্রিক্টে গাভিটা আমি এখন দেবো না, কারণ আমি চাই না কেউ টাকা দিয়ে কিনে নিয়ে এই গাড়িটা কেউ গাড়িতে নিয়ে যাবে অসুস্থ। এই মুহূর্তে যদি বাচ্চাটা মারাও যেতে পারে, এটা আমি মনে করি বাচ্চা দেওয়ার পরে যে বাচ্চা দেওয়ার পরে আমি গাভিটা দেবো, তাতে আমার খরচ হোক, তাতে কোনো সমস্যা নেই। চলেন তো আরো দেখি। মাশাআল্লাহ, আমরা আরেকটা বড় সড়ো গাভি দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা আপনার জার্সির সাথে ফ্রিজিয়ানের ক্রস। আচ্ছা, জার্সির সাথে ফ্রিজিয়ানের হালকা ক্রস আছে। এটা কয় দাঁতের? এটা আপনার 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে। 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা। জি। ফার্স্ট বিয়ান সম্পর্কে কি? এটা ফার্স্ট বিয়ানের বাচ্চা আমার কাছে আছে। বাচ্চা কোথায়? এই যে সামনে বাচ্চা। হ্যাঁ, বাচ্চাটা দেখেন, বকনা বাচ্চা। এটা ফ্রিজিয়ান বাচ্চা হইছে। আচ্ছা, তো ফার্স্ট বিয়ান এটা কত লিটার দুধ ছিল? এটা ভাই আমার
একবারে বাড়ির কাছে গরু। এই গরুটা অনেক দুধের গরু, মানে এটা আপনি আসলে একটা জিনিস দেখতে পারবেন, যেটা কিন্তু বাচ্চা দেওয়ার টাইম 5 তারিখ। দেখেন ওলানের অবস্থা দেখেন, এটা দুধের ভ্যানটা খুব ভালো। আর আপনি দেখেন না এটা অনেক দুধের গাভী। এটা আমি প্রায় 1 সপ্তাহ ধরে পালতেছি আমি এই গরুটা। দেখছেন এটা যে জায়গা, ওলানের যে জায়গা, এটা একাদেন অনেক বড় গাভী, তো ভারী গাভী। দেখেন ওলানের জায়গাটা দেখেন, প্রায় 6 ইঞ্চি মানে জায়গা আছে এখানে, তাই আছে না, প্রায় 6 ইঞ্চি। আচ্ছা, এটার যে আপনার এই সমস্ত গরু ভাই যদি দুধ নাও হয় 28টা, 28 কেজি হবে প্রথম বেলে 24-25 দিতেছে গরু প্রথম বিয়ান। জি। আমি বাচ্চা সহ কিনে আনছি, মানে তারা আচ্ছা, মানে জায়গা কিনবো তো, মানে ভাইদের বাড়ির পাশে ক্ষেতের নিয়ে জায়গা বিক্রি করবে, কারণ তারা বলতেছে জায়গাটা বিক্রি করতে। আচ্ছা। এই লোক আমি কিনে আনছি। চামড়া দেখেন এই যে, তো কতদিনের মধ্যে আর এই গরুর মাথা, এই গরুর মাথাটা দেখেন, এই যে এই সিং, এই যে দেখেন, যারা আসলে গরু চিনে তাদের এত কিছু দেখাইতে বলে। অনেক ভারী গরু, দেখেন মাথাটা দেখেন, যারা গরু চিনে হ্যাঁ হ্যাঁ, মাথা দেখলেই বুঝবে। এটা মাত্র 4 দাঁত, দ্বিতীয় বিয়ান। আচ্ছা, তো এটা কতদিনের মধ্যে বাচ্চা দিতে পারে? 5 তারিখে দিচ্ছে। 5 তারিখ ডেট। হয়তো 10 দিন কম বেশি হতে পারে, 10-15 দিনের মধ্যে বাচ্চা দিবে। হয়তো আর ডেট হয়তো 10-12 দিন এরকম যাবে সর্বোচ্চ। আচ্ছা, এই মুহূর্তে গাবিটা নেওয়াটা কি রিস্ক হবে? না না, এটা রিস্ক হবে না। না, যেহেতু এটা আমার একেবারে বাড়ির কাছে গাবি, এটা আমার ডেট জানা আছে, একেবারে খাতা কাগজ সবকিছু আছে, কাগজপত্র, ওই হিসেবে এটা কোনো রিস্ক হবে না। আচ্ছা, তাহলে এটার দাম চাবেন কত টাকা? এটা ভাই 3,40,000। 3,40,000। জি জি। আচ্ছা, এটা হচ্ছে আপনার চাওয়া দাম, আলোচনা এটা যদি ভাই জানো লালটা নামতো তাহলে আমি দেখে পারতাম গরুটা। রাশাদ ভাই, খুব সুন্দর একটা বাচ্চা সহ গাবি দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাবি? এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হলিস্টিয়ান ফ্রিজিয়ান। জি জি। বাচ্চাটা মনে হয় খুব পার্সেন্টেজের হয়েছে। অনেক পার্সেন্ট দেখেন, মুখটাও সাদা, পুর সাদা, সবকিছু সাদা, জি মুখ জি সাদা। জি। বাচ্চাটা কতদিন হয়েছে দিছে? এটা কালকের আগের দিন বাচ্চা দিচ্ছে। কালকের আগের দিন। জি, জি। মাশাআল্লাহ, বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা না? না, বকনা বাচ্চা। বকনা বাচ্চা। যাক, যে কেউ নিতে পারে বকনা বাচ্চা, যেহেতু খুবই ভালো এটা হয়েছে। গাবি অনেক ভালো, গাবি হয়তো অনেক বড় না, একবার ছোট না, মাঝারি গাবি। তবে এটা দুধের রেকর্ড জানা আছে, এই সমস্ত গরু গাবি 25-এর উপরে হবে। আচ্ছা, এটা কয় দাঁতের গাবিটা? 6 দাঁত। 6 দাঁত। এটা কি ফার্স্ট বিয়ান? না না না, দ্বিতীয় বিয়ান। দ্বিতীয় বিয়ানে বাচ্চা। এটা ফার্স্ট বিয়ানে কতটুকু দুধ পাইছেন? এটা আপনার 20-এর উপরে। 20-এর উপরে। জি, যারা এটা তো আমাদের, আমি আপনাদের বলছি যে আমি মানে পরিচিত মানুষ ছাড়া আমি গাবি কিনি না, যারা দেখা গেছে আপনি একেবারে পরিচিত বা একবারে সঠিক তথ্য দিবে এদের কাছ থেকে গাবি কিনি। আচ্ছা, তো এই বিয়ানে আপনি কতটুকু? 25-এর উপরে বাসা করি। 25-এর উপরে। জি জি। আচ্ছা, তাহলে এটার দাম চাবেন কত টাকা? এটা আপনার 2,80,000 টাকা। 2,80,000। জি। তারপরে তো আলোচনা করতে পারবেন। হালকা কিছু করতে পারবো। আমি কিন্তু ভাইজান আসলে যারা এই যে বলছে এক কথা, যারা গাবি চিনে তারা একমাত্র বলতে পারবে আপনি গাবি কেমন। ওলানাটা দেখেন, হ্যাঁ, এটার যে ওলানের বৈশিষ্ট্যটা দেখেন, এটা কিন্তু এখনো আমরা কিন্তু তেমন খাবার দেই না গরু, দেখেন পেট খালি রয়েছে। যদি গরু খাবার দেই তাহলে অনেক পানি আসবে, আমরা কিন্তু ওলানে পানি এনে নিই গরু, কোনো পানি বলতে কিছু নেই। একটা বার দেখেন কত সুন্দর বার। আমরা একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা হ্যাঁ, বয়স কত? এটার বয়স মানে এটা বাচ্চা দিলে, এই গরুটা বাচ্চা দিলে 1 বছর হবে। মানে এই গরুটা যার, এই গরুটা আপনার 40 দিনে কনসেপ্ট করছে। বুঝছি। যদি এটা যে সময় আপনার বাচ্চা দিবে, এটা 1 বছর বয়স হবে। আচ্ছা, তো এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা রাতের বাচ্চা। বাকের। হ্যাঁ। মা সম্পর্কে তো আপনার ধারণা আছে, এটার মা তো আপনার এখানে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আচ্ছা, এটা মা দুধ দেয় 20-25। এটার মার আমি আশা করতেছি 30টা হবে, কিন্তু 2 লিটার কম, 28টা। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এটা ভাই, এটা দেখে দামাদামি করতে পারবো না, এটা কেজি দিলে আপনার 72,000 টাকা দাম 72। একবারে, মানে এটা দাম হয়েছে ওইভাবে আমি বললাম, এটা অলরেডি দাম হয়েছে। আর কতদিন পরে হিটে আসতে পারে? এটা বৈশাখ মাসের মধ্যে হইতে পারে। ঠিক আছে ভাই, মাশাআল্লাহ, আপনার এখানে খুব সুন্দর সুন্দর কিছু গাভী দেখলাম, ভালো ভালো জাতের গাভী, পাশাপাশি বকনা আছে। তা এখান থেকে তো আমার অনেক দর্শক নিতে চাবে, তারা আসলে কিভাবে নিবে যদি একটু বলতেন। আসলে আমার বেশিরভাগ কাস্টমারই কিন্তু আসলে দেখা গেছে দেশের বাহিরে, যে হয়তো নিউ ইয়র্কে থাকে, কেউ লন্ডন থাকে, কেউ মালয়েশিয়া, কেউ আবার সিঙ্গাপুর, এরকম মানে দেশের বাইরে থাকে। তারা আমার অনেক বিশ্বাস করে দেয়, বুঝছেন। তারা গাভি নিতেছে, দেখা গেছে কোনোটার গাভি আমার ব্যাংকে টাকা লাগাই দিতেছে, এদের লোক আসতেছে, একটু নিয়ে যেতেছে। অনেক গাভি আছে দেখা গেছে আপনার ব্যাংকে টাকা পাঠাই দিতেছে, আমার গাভি পাঠাই দিতেছে বাসায়। যেমন আপনার এই খুলনা বাগেরহাট, আপনার সিঙ্গাপুর থাকে এক লোক, সে টাকা পাঠাইছে, আমি তার গাড়ি বাসায় পাঠিয়ে দিচ্ছি। আচ্ছা, বুঝছেন, টাকা পাঠিয়ে দিলে আপনি আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিই, এটা টাকা বাসায় পাঠিয়ে দেন। আবার যদি কেউ আসে না, এটা কিন্তু সবচেয়ে ভালো। তবে অবশ্যই আপনারা যদি আইসা যাচাই বাছাই করে দেখে নেন, সেটা হচ্ছে সবচেয়ে ভালো। আমার কাছে আমি দোয়া চাই জানি আসলে সবাইকে ভালো দিতে পারি, আর সবার জন্য আমি দোয়া করি
জানি তাদেরও আমি ভালো জিনিস দিতে পারি। আচ্ছা, না ভাই আমারও একটা প্রত্যাশা যেন যে গরুটা দিবেন যেন কথায় কাজে মিল থাকে। তো ভাই সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো ঠিক থাকবেন। আছে, ঠিক আছে।